রাখবো। ম্যাডাম জিজ্ঞেস করে নিচ্ছি, নিয়ে যদি সই করে তাহলে কালকে করিয়ে নেবো। কাটে আজকে তো এমনি দোকান টোকান দেখি কথা বলি, যদি অ্যাকাউন্টে কাটাই তাহলে আমি কালকে করিয়ে নেবো। সেই আজকে তো এমনি দোকান বন্ধ হয়ে গেছে, বুঝেছো? अब केक काट सर ঠিক ঠিক নয় ঠিকঠাক হয়নি দুদিন পরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি কথা বলছি। জীবন আর পেজ ঘোরা ওইদিকে নিয়ে নেবেন হুম ওই বাকি সব নিয়ে নেবেন উল্টো দিকে ঘোরাও পিছন ঘোরাও। হ্যাঁ ঠিক আছে ইএমআই কি